জাপানের নতুন কি প্রযুক্তি দেখেন। একদম সরাসরি ফল থেকে কিভাবে আপনি একটা জুস খাবেন সেটার একটা মেশিন। এইমাত্র এখন টাকা দেওয়া হলো। টাকাটা দিলে অটোমেটিক আর কিছু করা লাগবে না। অটো দেখেন মেশিন থেকে কিভাবে একটা জুস তৈরি হচ্ছে। আসলে জাপান কত এগিয়ে তা আমার আপনার কল্পনার একদম বাইরে। কি সুন্দর তাই না?